ভারতীয় জনতা পার্টি ক্রমাগত ভাবে রীতিমত ভাবে তাঁর দলকে এই প্রকার লোক মানুষ আনিকি মিশ্রণ করছেন, আলিঙ্গন করছেন, যে গুন্ডা শ্রেণীয় ব্যক্তি, যে গুন্ডা জমি জবল দখলকারী, ল্যান্ড গ্রাবার্স, ঠক চিটস এবং কলা ধন লন্ডারিং করতে, ব্ল্যাক মানি লন্ডারিং, কেবল যে সেমানকু সেমানে স্বাগত করতে ওড়িশা ভারতীয় জনতা পার্টি সেটিকি নুহ, সেমানকু মধ্য ইলেকশনরে টিকেট মধ্য দিও। এ প্রকার জনে গুন্ডা হচ্ছেন শ্রী প্রশান্ত জগদেব, যাহাকু কি বিজু জনতা দল নিজ দলরু এক্সপেল করে বহিষ্কার করে তাঁর ক্রিমিনাল আক্টিভিটিস পাইঁ, এবং গতকালি বেগুনিয়া নির্বাচন মন্ডলীর বোলগড়ে গোটে পোলিং বুথে সে ইভিএম ভাঙিলে, প্রিসাইডিং অফিসর কু বাড়াইলে, পোলিং এজেন্ট মানে তাকে বাড়াইলে, এবং সেইটু ফেরার হওয়ার চেষ্টা করুলে কাহা গাড়িরে না ওড়িশা ভারতীয় জনতা পার্টির ভুবনেশ্বর সাংসদ প্রার্থী যে অছন্তি শ্রীমতী অপরাজিতা ষড়ঙ্গীঙ্କ ସହିତ ম্যাডাম ଷଡ଼ଙ୍ଗୀଙ୍କର ଗାଡ଼ିରେ ଫେରାର ହଉଥିଲେ ବୋଲଗଡ଼ରୁ କୁଆଡ଼କୁ ବେଗୁଡ଼ିଆ ଆଡ଼କୁ, ସେଠି ପୋଲିସ ଅଟକେଇଲା ଏବଂ ଶ୍ରୀ ପ୍ରଶାନ୍ତ ଜଗଦେବଙ୍କୁ ଡିଟେନ୍ କରିଥିଲା। ଆମେ ଦେଖୁଛୁ ଏହି ପ୍ରକାର ଭାବରେ ଓଡ଼ିଶାକୁ ଯେତେବେଳେ ନିର୍ବାଚନର ଋତୁ ଆସୁଛି, କେନ୍ଦ୍ରୀୟ ନେତାମାନେ ଆସୁଛନ୍ତି ତାଙ୍କର ଭାରତୀୟ ଜନତା ପାର୍ଟିର ଇଲେକ୍ସନ ଟୁରିଷ୍ଟ ହେଇଛି, ଇଲେକ୍ସନ ଟୁରିଷ୍ଟ ଏଇଟା ଗୋଟେ ନୂଆ ଆବିର୍ଭାବ ନୁହଁ। ଯେତେବେଳେ ଯେତେବେଳେ ନିର୍ବାଚନର ଋତୁ ଆସେ, ଏଇ ନିର୍ବାଚନ ପର୍ଯ୍ୟଟକ ମାନେ, ଇଲେକ୍ସନ ଟୁରିଷ୍ଟ ମାନେ, ନିର୍ବାଚନ ପର୍ଯ୍ୟଟକ ମାନେ କେନ୍ଦ୍ରରୁ ଭାରତୀୟ ଜନତା ପାର୍ଟିରେ ଆସନ୍ତି ଏବଂ ସୁଆ ବୋଲି କହିଯାଆନ୍ତି, ଯାହା ଯାହା ତାଙ୍କୁ ସ୍କ୍ରିପ୍ଟରେ ଦିଆଯାଏ ସୁଆ ବୋଲି, ସେ କଣ ଠିକ କଣ ଭୁଲ କଣ ସତ କଣ ମିଛ କାରଣ ସେମାନେ ବୋଧେ ଜାଣିନାହାନ୍ତି କି ଓଡ଼ିଶାର ଭାରତୀୟ ଜନତା ପାର୍ଟିର ବାସ୍ତବିକତା କଣ ଏବଂ ଭାରତୀୟ ଜନତା ପାର୍ଟି ଓଡ଼ିଶା ୟୁନିଟ୍ର ଯେଉଁ ପଲିସି ଅଛି, ନିୟମ ଅଛି କି ଯେଉଁମାନେ ଜମି ଜବରଦଖଲକାରୀ, ଯେଉଁମାନେ ଠକ, ଯେଉଁମାନେ ଗୁଣ୍ଡା, ଯେଉଁମାନେ କଳାଧନର ଲଣ୍ଡରିଂ କରନ୍ତି, ସେ ପ୍ରକାର ବ୍ୟକ୍ତିମାନଙ୍କୁ ଏମାନେ ସ୍ୱାଗତ କରନ୍ତି, ଏ ବିଷୟରେ ବୋଧେ କେନ୍ଦ୍ରରୁ ଆସୁଥିବା ଭାରତୀୟ ଜନତା ପାର୍ଟିର ନେତାମାନେ ଜଣେ ଇଲେକ୍ସନ ଟୁରିଷ୍ଟ ଆସିକି ଆସୁଛନ୍ତି ଜାଣିବା। ଏହି କେନ୍ଦ୍ରରୁ ଆସୁଥିବା ଭାରତୀୟ ଜନତା ପାର୍ଟିର ନେତାମାନେ ବହୁତ ବଡ଼ ବଡ଼ କଥା କହୁଛନ୍ତି, କ'ଣ କହୁଛନ୍ତି, ଟେକିଂ ଷ୍ଟ୍ରଙ୍ଗ ଆକ୍ସନ ଏଗେନ୍ଷ୍ଟ କ୍ରିମିନାଲ୍ସ, କ୍ରିମିନାଲ ମାନଙ୍କ ବିରୁଦ୍ଧରେ ଦୃଢ଼ କାର୍ଯ୍ୟାନୁଷ୍ଠାନ ଗ୍ରହଣ କରାଯିବ। ଏସବୁ ଜିନିଷ ଶୁଣିକିରି ଓଡ଼ିଶାବାସୀ ଆଜ୍ଞା ହସୁଛନ୍ତି। ଆପଣ ଏଠାରେ ଜୋକ୍ଟା କ'ଣ, ଗୋଟେ ବଢ଼ିଆ ଜୋକ୍ଟା ଏଇଥିରେ ଜୋକ୍ ହେଲା ଯେ ଦୁଇ ଜଣ କେନ୍ଦ୍ରୀୟ ନେତା ଭାରତୀୟ ଜନତା ପାର୍ଟିରୁ ଆସିଲେ, ଆସିକି କହିଲେ ଏଇଠି ଜମି ମାଫିଆ ଅଛନ୍ତି, ଜମି ଜବରଦଖଲକାରୀଙ୍କ ବିରୁଦ୍ଧରେ କାର୍ଯ୍ୟାନୁଷ୍ଠାନ ଗ୍ରହଣ କରାଯାଉ। ଆଉ ଭୋଟ୍ କାର୍ଡରେ ଭିକ୍ଷା କରିବାକୁ ଆସିଥିଲେ କେନ୍ଦ୍ରାପଡ଼ାକୁ ଶ୍ରୀ ବୈଜୟନ୍ତ ପଣ୍ଡାଙ୍କ ପାଇଁ, ଯେତେବେଳେ ସବୁଠାରୁ ବଡ଼ ଜମି ମାଫିଆ ଏବଂ ଜମି ଯଦି ଲ୍ୟାଣ୍ଡ ଗ୍ରାବିଂ କୁହାଯାଏ, ଜମି ଗ୍ରାବିଂରେ କିଏ ସବୁଠାରୁ ଆଗରେ ଅଛନ୍ତି ହେଉଛନ୍ତି ଶ୍ରୀ ପ୍ରଶାନ୍ତ ଶ୍ରୀ ବୈଜୟନ୍ତ ଲ୍ୟାଣ୍ଡ ଗ୍ରାବିଂ। ଆପଣ କହିବେ କେମିତି, ଶ୍ରୀ ବୈଜୟନ୍ତ ପଣ୍ଡାଙ୍କର ଯେଉଁ କମ୍ପାନୀ ଅଛି ଆପଣମାନେ ଭଲ ଭାବରେ ଅବଗତ ଅଛନ୍ତି, ସେମାନେ କି ପ୍ରକାର ଭାବରେ ସାରୁଅରେ ଜମି ଜବରଦଖଲ କରିଥିଲେ, ବେଆଇନ ଭାବରେ ନିରୀହ ଚାଷୀମାନଙ୍କ ପାଖରୁ ଯେଉଁମାନେ ଅନୁସୂଚିତ ଜାତିରୁ ଅଛନ୍ତି। ବୈଜୟନ୍ତ ପଣ୍ଡାଙ୍କ ବିରୁଦ୍ଧରେ କେସ୍ ମଧ୍ୟ ରୁଜୁ ହେଇକିରି ଅଛି। ତ ଯୋଗ ଏହା କି କେନ୍ଦ୍ରରେ ଆସୁଥିବା ଭାରତୀୟ ଜନତା ପାର୍ଟିର ନେତାମାନେ ଜଣେ ବୋର୍ଡ ଭିକ୍ଷା କରୁଛନ୍ତି ଶ୍ରୀ ବୈଜୟନ୍ତ ପଣ୍ଡାଙ୍କ ପାଇଁ କେନ୍ଦ୍ରାପଡ଼ାରେ, ଏବଂ କହୁଛନ୍ତି କି ଯେଉଁମାନେ ଜମି ଜବରଦଖଲ କରୁଛନ୍ତି ତାଙ୍କ ବିରୁଦ୍ଧରେ ଦୃଢ଼ କାର୍ଯ୍ୟାନୁଷ୍ଠାନ ଗ୍ରହଣ କରାଯାଉ। ତାଙ୍କ ସାଇଡ୍ରେ ବସିଛନ୍ତି ବୈଜୟନ୍ତ ବାବୁ ଯେ ସବୁଠାରୁ ବେଶୀ ଜମି ଜବରଦଖଲ କରୁଛନ୍ତି, କେବଳ ସେତିକି ନୁହଁ, ତାଙ୍କ ମାଲିକାନାରେ ଥିବା ଗୋଟିଏ ଟେଲିଭିଜନ ଚ୍ୟାନେଲ ମଧ୍ୟ ସରକାରୀ ଜମି ଜବତ କରିକି ରଖିଛି, ଏହାର ମଧ୍ୟ ସବୁ ବିଷୟ ଅଛି। ଏସବୁ ଜିନିଷରେ ବିଜୁ ଜନତା ଦଳ ଶ୍ରୀ ବୈଜୟନ୍ତ ପଣ୍ଡାଙ୍କୁ ଦଳରୁ
এক্সপেল করেছিলা, আপনার সসপেন্ড করেছিলা, দল কাড়িছিলা, কিন্তু ভারতীয় জনতা পার্টি তাকে আলিঙ্গন কলা, নিজের দলীয় নেতাকে দূরেই দিয়ে সাইডলাইন করে গৌণ করে এ প্রকার ব্যক্তি ওড়িশা ভারতীয় জনতা পার্টি টিকে কেবল সেটি নুহ। বৈজয়ন্ত বাবুঙ্কর আউ গোটিয়ে কীর্তিনামা আছে, সে কোন কীর্তিনামা কোন মানে শব্দ আপনার মনে থাকবে, কিছুদিন তলে কিছু স্পর্শ তলে চর্চিত লা, ধীরে ধীরে টিকে থা হয়ে যাই আমি মনে পকাইবা চাহুছু বাহামাস। বাহামাস কোণ আপনার মনে থাকবে গোটে ইনভেস্টিগেশন, বাহামাস জনা পড়ে কি বাহামাস আইল্যান্ড যেটা কি বিদেশ রে অছি, সে বাহামাস আইল্যান্ড রে তিনটি কোম্পানি লা ফিনলে মেসিনা টিকিকা, তিনটি কোম্পানি যে সেল কোম্পানি লে সে ষোল রু সতের কোটি টাকা শ্রী বৈজয়ন্ত পণ্ডাঙ্কর কোম্পানি যে টিভি কোম্পানি লা সেখানে সে ইনভেস্ট করে নিবেশ করে হঠাৎ না গায়েব হয়ে গেল, তার ইনভেস্টিগেশন হল বাহামাস গোটে গোটে স্ক্যান্ডাল ভাবে আসা পানামা পেপরস লা তেমনি বাহামাস গোটে অছি যেতে বৈজয়ন্ত বাবুঙ্কর সম্পৃক্তি নেই ইনভেস্টিগেশন হল এবং অবি পর্যন্ত মল্টি এজেন্সি গ্রুপ কু ইনভেস্টিগেশন দায়িত্ব দিয়া যাইতলা যে বাহামাস আইল্যান্ড রু এই তিনটি কোম্পানি ফিনলে মেসিনা এবং বিকিকা মাধ্যমে কোটি কোটি টাকা আসিলা কেবে, মনি লন্ড্রি নুহ তো কলাধনর ব্যাপার নুহ তো, এ প্রকার ব্যক্তি মধ্যে ভারতীয় জনতা পার্টি অছন্তি শ্রী প্রশান্ত দেব যে মদ পিকি দিন দাহাড়ে গাড়ি চড়াই দিয়েছিলে কেউ মানুষ উপরে সেই ভারতীয় জনতা পার্টি আজ্ঞা কর্মী মান উপরে তাকে বিজু জনতা দল বহিষ্কৃত কলা, সে পুরি কোণ করলে খোর্ধা টাউন যে অধ্যক্ষ লে ভারতীয় জনতা পার্টি তাকে বাড়ি লে ভারতীয় জনতা এ সব জিনিস বিজু জনতা দল তাকে দলর কাড়িদেলা, কাড়িদেলা পরে ভারতীয় জনতা পার্টি ফুলমাল দিয়ে তাকে স্বাগত কলা এবং পোস্টর বয় কলা গুন্ডাইজিং কেমতি গুন্ডাগর্দি করা এবং যে ভারতীয় জনতা পার্টি পাই সেই জায়গায় বর্ষ বর্ষ পরিশ্রম করলে সে ছাড়িদেলে গৌর করেদেলে আজ্ঞা করে। আজ ব্যক্তি শ্রী প্রদীপ পাণিগ্রাহী জন ঠক, সে কোণ কলে সে তা নির্বাচন মন্ডলী যে নির্বাচিত করে সে বেচারা লোক পাখু পয়সা নিয়ে গেলে কি টাটা কোম্পানি চাকরি দিলি এবং পরবর্তী সময় সে লোক ঠকি দেবে যুবক মানুষ ঠকি দেবে জেল রে দিলে বাহারে অনেক এই প্রকার বিষয় পাই তাকে দল বিরোধী এবং লোক বিরোধী জনবিরোধী কার্য তাকে বিজু জনতা দল বাহার কলা, যে ব্যক্তি বিরুদ্ধে সে নানা প্রকার এজিটেসন করলে ধারণা দৌলে প্রদীপ পাণিগ্রাহী ডাউন ডাউন সে প্রকার লোককে নেলে তাকে উত্তরীয় দেলে তাকে ফুলমাল পঞ্জাইলে এবং তাকে টিকেট দেলে ফ্রন্টলাইন কলে, নিজের দলীয় যে কর্মী লে নেতা লে সে গৌণ করেদেলে এ প্রকার জন ঠক হতে আমি আমি আহরি বহু উদাহরণ দিয়েপারি আমি কেবল আজ এই তিনটি উদাহরণ আপনার সামনে রাখা চাহু শ্রী বৈজয়ন্ত পণ্ডা শ্রী প্রশান্ত জগদেব এবং শ্রী প্রদীপ পাণ্ডা, বেশি লম্বা মোর কহিবার না বহুত লিমিটেড কহিবার লা কি প্রকার ভাবরে ওড়িশার ভারতীয় জনতা পার্টি ক্রমাগত ভাবে যে ঠক যে জমি জবরদখলকারী যে কলাধন বেপারী এবং যে গুন্ডা সে ভারতীয় জনতা পার্টি ওড়িশার স্বাগত করে ফুলমাল পিঠায় টিকেট দিয়ে কাঁধে বসাইকি বুলায় এবং নিজের বর্ষ বর্ষ ধরে সংঘর্ষ করা দলীয় নেতা মানুষ সাইড করে দিয়ে গুণ সবিশেষ আমি এটি কহি এই হচ্ছে অসল চেহারা ওড়িশা ভারতীয় জনতা পার্টি আ ল্যান্ড আ পার্টি অফ গুন্ডাস আ পার্টি উইচ ওয়েলকামস চিটস উইচ ওয়েলকামস ব্ল্যাক মানি লন্ডারার্স অ্যান্ড ল্যান্ড গ্রাবার্স, এটা হচ্ছে বাস্তবিক চেহারা। আমি কেবল এটি আশা করব এই বার্তাটি ভারতীয় জনতা পার্টির যে কেন্দ্রীয় লোক মানে আসুচার সে পাখক যাব কারণ আসবে জাঁথিবে যা ভোট ভিক্ষা করছেন এবং কুমার কি জমি জবরদখলকারী বিরুদ্ধে কার্যানুষ্ঠান গ্রহণ করা যাও
ଲୋକ ହସିବେନି ତାଙ୍କୁ, ଏଇ କାହା ବିଷୟରେ ତୁମେ କହୁଛ? ଯିଏ ଜବରଦଖଲ କରୁଛି ବେଶୀ ତା ପାଇଁ ଭୋଟ ଭିକ୍ଷା କରିକି କହୁଛ କି ଆକ୍ସନ ଦିଆଯାଉ? ଏ ପ୍ରକାର ଲୋକ ହସା ଆଉ କେନ୍ଦ୍ରରୁ ଆସୁଥିବା ଭାରତୀୟ ଜନତା ପାର୍ଟିର ନେତାମାନେ ନ ହୁଅନ୍ତୁ, ଏବଂ ଭାରତୀୟ ଜନତା ପାର୍ଟି ଓଡ଼ିଶାର ଅସଲ ଚେହେରା କ'ଣ ସେଇଟା ଆମେ ଆପଣଙ୍କ ମାଧ୍ୟମରେ ସେମାନଙ୍କ ପାଖରେ